সুপ্রিয় দর্শকবৃন্দ, স্বাগত জানাচ্ছি হার্বাল বিডির পক্ষ থেকে। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে বাসক এর পরিচিতি এবং এর বংশবিস্তার, ঔষধি গুণাগুণ সংক্ষেপে আলোচনা করব। বাসক ভেষজটির ঔষধি গুণাগুণ রয়েছে প্রচুর। এটিকে হিন্দিতে আড়ুসা, বানসা, ভাসিকা প্রভৃতি নাম ডাকা হয়ে থাকে। বাংলা ভাষায় আমরা বাসক হিসাবে চিনে থাকি। এর বৈজ্ঞানিক নাম জাস্টিকা আদাটোরা। ওষুধি কাজে বিশেষ করে এর তাজা পাতা অথবা শুকনো পাতা ব্যবহার করা হয়ে থাকে। বাসকের পাতায় রয়েছে প্রচুর পরিমাণে বার্সিনিন নামের ক্ষারীয় উপাদান এবং তেল। এটি বায়ু অয়েল বলা চলে। যাই হোক, শ্বাসনালীর লালা গ্রন্থিকে সক্রিয় করে এবং শ্লেষ্মানাশক হিসাবে দারুণ উপকারী। ফলে বাসক পাতার নির্যাস বা রস সেবন করিলে শ্লেষ্মা তরল হয়ে যায় এবং কফ নির্গমনে সুবিধা করে দেয়। সর্দি, কাশি, যে কোনো প্রকার কাশি উপশম করার জন্য এবং শ্বাসনালীর প্রদাহমূলক সমস্যা এবং প্রদাহমূলক ব্যাধিতে দারুণ উপকারী। 5 থেকে 7 দিনের মধ্যে রোগী আরোগ্য হয়ে যায় এ সমস্ত উপসর্গজনিত যারা ভুগছেন। এবং এটি অন্যান্য রোগের ক্ষেত্রে যেমন অম্লপিত্ত, কৃমি, রক্তশ্রুতি, শ্বাসকষ্ট, গাত্র দুর্গন্ধ অর্থাৎ শরীরের দুর্গন্ধ দূর করতেও এর নির্যাস পানিতে অর্থাৎ গোসলের পানিতে মিশিয়ে গোসল করলে শরীরের দুর্গন্ধ থাকে না। এবং খুসপাসরা, অর্শ, বসন্ত, টিউমার প্রভৃতি লোকচিকিৎসায় এটি ব্যবহার করা হয়ে থাকে। তবে বিশেষ করে সর্দি, কাশি এবং শ্বাসনালীর প্রদাহের জন্য এটি পরীক্ষিত এবং প্রমাণিত। এমনকি গায়ের রং উজ্জ্বল করার জন্য, শরীরের রূপচর্চার জন্য এর পাতার নির্যাস ব্যবহার করা হয়ে থাকে এবং এটি পরীক্ষিত। চর্মের বিভিন্ন ইনফেকশন এবং খুসপাসরা দূর করে, কালো দাগ দূর করে। খুসপাসরাজনিত কারণে কালো দাগ হয়ে থাকলে সেই কালো দাগ দূর করতে এটি দারুণ কার্যকর। এটি অত্যন্ত উপকারী একটি ভেষজ। এর বংশবিস্তার কাণ্ড এবং বীজ উভয়ভাবে হয়ে থাকে। কাণ্ড থেকে খুব দ্রুতই বংশবিস্তার করা যায়। এই বাসকের 2টি প্রজাতি রয়েছে, একটি হলো রাম বাসক এবং এই ভিডিওতে যেটি দেখতে পাচ্ছেন এটি হলো কমন বাসক অর্থাৎ সাধারণ বাসক। এটি অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। রাম বাসক আজকাল খুব চোখে পড়ে না, তেমন বিলুপ্তির পথে। তো এটি বংশবিস্তারের জন্য বাসক গাছে দেখবেন ভেষজের গাঁট রয়েছে, অর্থাৎ বাঁশের মতো গিড়া রয়েছে। যে কোনো একটি গাঁট বরাবর কেটে নেবেন। কেটে আর্দ্র স্যাঁতসেঁতে মাটিতে পুঁতে দিলে 1 থেকে 1.5 ইঞ্চি কিংবা 2 ইঞ্চি মাটির নিচে পুঁতে দিলে যে কোনো ডালা থেকে এটি বংশবিস্তার করে থাকে। চারা রোপণের মতোই ডালা থেকে বংশবিস্তার হয়ে থাকে। তাছাড়া বীজ থেকেও বিভিন্ন পশু পাখি এর বীজ খেয়ে বিভিন্ন জায়গায় বীজটা নির্গত করে থাকে এবং সেখান থেকে এর বংশবিস্তার হয়ে থাকে। তাছাড়া প্রাকৃতিকভাবে এটি জুপ আকারে হয়ে যায়। অনেক সময় বাসক গাছ মাটিতে হেলে যায় কোনো কারণে, বাতাসে কিংবা কোনো কারণে ভেঙে গেলে সে ভাঙা অংশ মাটিতে লেগে থাকলে, স্যাঁতসেঁতে মাটিতে লেগে থাকলে সেখান থেকে শিকড়, উপশাখা এবং এভাবে বংশবিস্তার করে থাকে। খুব সহজেই যে কোনো অঞ্চলে এটি বংশবিস্তার করে থাকে। এখানে আমি কতগুলো ডালা সংগ্রহ করেছি চাষ করার জন্য। আমাদের দেশে এটি বাণিজ্যিকভাবে তেমন চাষাবাদ নেই, তবে যারা আয়ুর্বেদিক এবং ভেষজ উদ্ভিদে চাষ করে থাকেন তারা শখের বশীভূতে এবং খুব যত্ন সহকারে, বিশেষ করে নাটোর এলাকায় এবং খুলনা প্রভৃতি এলাকায় যারা ঔষধি গাছকে ভালোবাসেন তারা চাষ করে থাকেন। বাড়ির আনাচে কানাচে আঙ্গিনার পাশে রোপণ করে থাকেন। সেই সুবাদে আমি ঔষধি গাছ খুব পছন্দ করি এবং আমার খুবই প্রিয়। আমার নিজের বসত বাড়ির চারপাশ দিয়ে চাষ করার জন্য কতগুলো ডালা আমি সংগ্রহ করেছি এবং তা আমি রোপণ করব। ধন্যবাদ সবাইকে। এই বাসক গাছটি সংরক্ষণ করবেন সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন।